অনুষ্ঠান প্রারম্ভে রবীন্দ্র প্রতিকৃতিতে পুষ্পার্পণ করে আমরা আজকে সঙ্গীতাঞ্জলি অর্পণ করব গুরুদেবের চরণে। রবীন্দ্র প্রতিকৃতিতে পুষ্পার্পণ করবেন রবির আলোয়ের শিল্পীদের পক্ষ থেকে সঙ্গীত আচার্য শ্রী সুব্রত নন্দন। আনন্দের পক্ষ থেকে শিল্পীদের হয়ে পুষ্পার্পণ সমর্পণ করবেন আনন্দ সভাপতি শ্রী সৌমিত্র মুখোপাধ্যায়। একজন মানুষ যিনি আমাদের এই পথ চলায় আশীর্বাদ রেখে আমাদের সঙ্গী হয়েছেন আজকে বিশিষ্ট অতিথি শ্রী শিবাজি পাল। আমরা তাকে আমাদের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। আমাদের সিউড়ি শহরের বহু বিশিষ্ট জন আজ এখানে এসেছেন। তারা স্বকাজে মহিমাদীপ্ত। প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে আজ রবির আলোয়ের শিল্পীরা শুরু করছে অনুষ্ঠান পথ পথিক ও পাথেয়। অনুষ্ঠানের প্রারম্ভে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি পূজা পর্যায়ের গান দিয়ে রবির আলোয়ের পক্ষ থেকে রবীন্দ্র প্রণাম নিবেদন করবেন রবির আলোয়ের সঙ্গীতাচার্য শ্রী সুব্রত নন্দন। ভুবনেশ্বর হে জনকর বন্ধন সব ভুবনেশ্বর হে জনকর প্রভু মোচন করো ভয় সবদৈন্য করো লয়। প্রভু মোচন করো ভয় সবদৈন্য করো লয়। নিত্য জ্যোতিত চঞ্চল দিনের রাত্রি অন্ধকারি সম্মুখে দীপ্ত দীপ ভুবনেশ্বর জড়
সব দুঃখ করুক সুখ, প্রভু তব প্রসন্ন মুখ, সব দুঃখ করুক সুখ, ধূলি পতিত দুর্বল চিত্ত জাগরু, দিন রাত্রি দিন রাত্রি অন্ধকারি, সম্মুখে তব গীতিয়া লেখ্য পথ পথিক ও পাথেয়, আলেখ্য বিন্যাস ও লেখনে শ্রী সৈকত সেনগুপ্ত, সঙ্গীত পরিবেশনে শ্রীমতী স্বাতী রায় চট্টোপাধ্যায়, শ্রী সৈকত মজুমদার, শ্রীমতী ঈশানী সিনহা চক্রবর্তী এবং শ্রী সৈকত সেনগুপ্ত। এসরাজে শ্রী রাধানাথ মুখোপাধ্যায়, আনন্দবাদ্যে শ্রী অজয় কর্মকার, ঘনবাদ্যে শ্রী বিষ্ণু হাজরা, ইলেকট্রো সিনথেসাইজারে শ্রী সৌরভ চ্যাটার্জি, পাঠে ডক্টর নিবেদিতা লাহিড়ী ও সৈকত সেনগুপ্ত। পথ পথিক ও পাথেয়। অনন্তকালের এক চিরন্তন যাত্রাপথে আমরা প্রত্যেকেই এক একজন পরিব্রাজক, এক চিরকালীন পথিক। জীবনের এই চলার পথ কখনো কুসুম কোমল, কখনো বা কণ্টকাকীর্ণ। জীবন পথিক রবীন্দ্রনাথের অগণিত গানে এই পথ ও পথিকের সুর বারবার অনুরণিত হয়েছে। কখনো তিনি ক্লান্তিহীন পথভোলা পথিক, কখনো বা পাথেয় অন্বেষণে রত ভ্রান্ত পথিক। তার সৃষ্ট গানে সেই চির সখা পথ ও পথিক এক অচ্ছেদ্য বন্ধনে জড়িত, যেন একই মায়ের দুই সন্তান, যেন সে তার মৃদঙ্গের যুগল বন্দী। পথের আছে উদাসী সুর, পথিকের আছে চলার ছন্দ। মহাবিশ্বের এই অঙ্গনে পথিকের চলার পথ যতই দুর্গম হোক না কেন, সুদূরের অভিসারী পথিক তার পথ চলা থামায় না।
তার অন্তরে সঞ্চিত থাকে এক নিগূঢ় অদৃশ্য পাথেয়। এটি কোনো পার্থিব সম্বল নয়, এ হলো হৃদয়ের আনন্দ, প্রেমের পরশ, অটুট বিশ্বাস আর আলো আঁধারের দ্বন্দ্বে লুকিয়ে থাকা এক পরম চেতনা। জীবনের ধূলিময় পথে লুকিয়ে আছেন সেই পরম স্রষ্টা, যিনি জীবনের চলার প্রতিটি আঘাতে অমৃত ঢালেন, প্রতিটি শূন্যতায় আনেন পূর্ণতা। সেই পথের সাথীর চরণে নিবেদিত হোক আমাদের যাত্রা। অন্ধকারের উৎস হতে উচ্চারিত আলো, সেই তো তোমার আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে আলো, সেই তো তোমার আলো। অন্ধকারের উৎস হতে উচ্চারিত আলো, সেই তো তোমার আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে আলো, সেই তো তোমার আলো। পথের ধুলায় লক্ষ্য পেতে রয়েছে যে দেহ, সেই তো তোমার দেহ। পথের ধুলায় লক্ষ্য পেতে রয়েছে যে দেহ, সেই তো তোমার দেহ। সমর ঘাতে অমর ঘরে রুদ্র নির্ঘোষ স্নেহ, সেই তো তোমার দেহ। সকালে রাত্রিরণে অদৃশ্য যে গান, সেই তো তোমার গান। মৃত্যু আপন পাত্রে ভুলছে যে প্রাণ, সেই তো তোমার গান। বিশ্বগানের গায়ের দলে ধূলিময় যে ভূমি, সেই তো স্বর্গভূমি। বিশ্বগানের গায়ের দলে ধূলিময় যে ভূমি, সেই তো স্বর্গভূমি। সবাই নিয়ে সবার মাঝে লুকিয়ে আছো তুমি, সেই তো আমার তুমি। অন্ধকারের উৎস হতে উচ্চারিত আলো, সেই তো তোমার আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে আলো, সেই তো তোমার আলো। অন্ধকারের উৎস হতে উচ্চারিত আলো, সেই তো তোমার আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে আলো, সেই তো তোমার আলো। আমার সম্মুখ দিয়া কত লোক আসে, কত লোক যায়, প্রভাতের আলো তাহাদের আশীর্বাদ করিতেছে, স্নেহ ভরে বলিতেছে তোমাদের যাত্রা শুভ হোক। পাখিরা কৈলাস গান করিতেছে, পথের আশেপাশে ফুটো ফুটো ফুলের আশার মতো ফুটিয়া উঠিতেছে। যাত্রা আরম্ভের সময় সকলে বলিতেছে ভয় নাই, ভয় নাই। পথিক হে, যেতে যেতে পথের থেকে আমায় তুমি যেও ডেকে। পথ দিয়ে কে যাবি গো চলে, ডাক দিয়ে সে যায়। পথ দিয়ে কে
দীর্ঘ প্রতীক্ষা আর পথ চেয়ে বসে থাকার অবসান ঘটিয়ে অবশেষে আবির্ভূত সেই বহু কাঙ্ক্ষিত ঋতুরাজ বসন্ত কোনো পরিচিত রূপে নয়, বরং তিনি এক বালক বীরের বেশে আত্মপ্রকাশ করলেন। বুকে তার নবীন সাহস, হাতে তার বিশ্বকে জয় করবার এক বিস্ময়কর ক্ষমতা। তরুণ কবির এই রূপ দর্শন করে প্রৌঢ় কবি রবীন্দ্রনাথের চিত্ত পরম বিস্ময়ে আপ্লুত। এক বালক কবির তারুণ্যদীপ্ত কণ্ঠের সুরে বিশ্ব চরাচর বিস্ময়ে জেগে ওঠে। বসন্ত উদাসী দক্ষিণ বাতাস যেন তার উত্তরীয়, কর্ণযুগল শোভিত কৃষ্ণচূড়ার মঞ্জরিতে। এই চঞ্চল তরুণ কবির হাসির আড়ালে লুকিয়ে আছে জরাকে পুড়িয়ে ছাই করার প্রচ্ছন্ন আগুন। তার গোপন তুলে লুকিয়ে আছে জরাগ্রস্ত জগৎকে পুনর্জীবিত করার অমোঘ অস্ত্র। তিনি অজান্তেই হয়ে ওঠেন নতুন পথের দিশারি, নতুন পথের পাথেয়।
চিরদিন মোর যে দিল ভরিয়া যাবে সে স্বপ্ন পথ। পথের আহ্বান যেন এক রহস্যাবৃত আলিয়ার হাতছানি। কে আসে কোন অচেনা দিগন্ত হতে, তার পরিচয় মেলে না দৃষ্টিতে, মেলে না কিছু। তার পরিচয়ে ধরা পড়ে হৃদয়ের জানালায়। কখনো সে আসে স্বপ্নের ছায়ায় আবৃত হয়ে, কখনো বাতাস বয়ে আনে তার পদধ্বনির ইঙ্গিত। ধূলিময় পথের আঁকে বাঁকে জেগে ওঠে এক অদৃশ্য আত্মীয়তার অনুভূতি। অকারণ ব্যাকুলতায় মন আকুল হয়ে ওঠে। মনে হয় কোন সুদূরের পথিক বুঝি আপন প্রাণীর টানে এসে দাঁড়িয়েছে জীবনের চৌকাঠে। সে অদেখা, সে অধরা, তবু তারই গানের আবেশে প্রাণে জাগে অনন্ত যাত্রার ডাক। সেই অচেনা আগমনের অনুভব নিয়ে কবির জিজ্ঞাসা, আমি দেখে নাই তোমারে
গ্রীষ্মের শান্তিনিকেতনে সারাটা দিন দীনেন্দ্রনাথের বেণুকুঞ্জে আড্ডা জমিয়েছি, কালিদাস না আর আমি। বৈকালিক চা পর্ব সবে শেষ হয়েছে। এমন সময় ঘোর কালবৈশাখী মেঘে ছেয়ে গেল আকাশ। দিক দিগন্ত ধুলোয় ঢেকে ছুটে এলো ঝড়। আমি দেখছি দাঁড়িয়ে বারান্দায়। হঠাৎ দিনুদা চেঁচিয়ে উঠলেন, ওই দেখো রবিদা আসছেন। দেখি সেই ঝড়ের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ছুটে আসছে। তার বেশবাস আর শস্ত্র কেশ উড়ছে। জোব্বাটাকে চেপে ধরেছেন বাঁ হাতে, আর ডান হাতে চেপে ধরেছেন চোখের চশমাটা। আর একটু এগিয়ে আসতে শুনতে পেলাম গলা ছেড়ে তিনি গাইছেন যেতে যেতে একলা পথে। ঘরে এসে বসে পড়লেন দীনেন্দ্রনাথের ফরাসে। তারপর নামলো বৃষ্টি মুষল ধারে, আর নামলো অজস্র ধারায় কবি ও দীনেন্দ্রনাথের গান। যেতে যেতে একলা পথে নেমেছে মোর বাতি। যেতে যেতে একলা পথে নেমেছে মোর বাতি। ঝড় এসেছে ওরে ওরে, ঝড় এসেছে ওরে এবার। ঝড়কে পেলে সাথী, যেতে যেতে একলা পথে নেমেছে মোর বাতি। আকাশ মনে সর্বনেশে ক্ষণে ক্ষণে উঠছে হেসে। আকাশ মনে সর্বনেশে ক্ষণে ক্ষণে উঠছে হেসে। প্রলয় আমার কেশে বেশে করছে মাতামাত। যেতে যেতে একলা পথে নেমেছে মোর বাতি। যে পথ দিয়ে যেতেছিলে ভুলিয়ে দিলে তারে। আবার কোথা চলতে হবে গভীর অন্ধকারে। যে পথ দিয়ে যেতেছিলে ভুলিয়ে দিল তারে। আবার কোথা চলতে হবে গভীর অন্ধকারে। বুঝি মায়ের বজ্ররবে নূতন পথের বার্তা হবে। বুঝি মায়ের বজ্ররবে নূতন পথের বার্তা হবে। মন পুরিতে গিয়ে তবে প্রভাত হবে রাত। যেতে যেতে একলা পথে নেমেছে মোর বাতি। ঝড় এসেছে ওরে ওরে, ঝড় এসেছে ওরে এবার। ঝড়কে পেলে সাথী, যেতে যেতে একলা পথে নেমেছে মোর বাতি। মাঝির লাগিয়ে আছি জাগে সকল রাত্রিবেলা। ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা।
ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে। দাও, ছেড়ে দাও ওগো, আমি তুফান পেলে বাঁচি। অপেক্ষার প্রহর অন্ত হলো এবার, জীর্ণতার খোলস ছেড়ে সম্মুখে পা বাড়ানোর লগ্ন সমাগত। পথ যেটা অনির্দিষ্ট, গন্তব্য যেখানে অজানার কুয়াশায় আচ্ছাদিত, সেখানেই পথিকের সত্যকারের আহ্বান। ঝরা পাতার দল বলে বলে স্মরণ করায় সময় না হেরে। তাই হে সুদূরের পিয়াসী পথিক, ঘাটের বাঁধন ছিন্ন করে, সব পিছু টান হেলায় উপেক্ষা করে, তরি ভাষাও অজানায় পূর্ণতার অমূল আলোয় পথই হোক পথিকের পাথেয়। কবে তুমি আসবে বলে রইব না বসে, আমি চলব বাইরে।
তাকালো, দেখল এই পথটি বহু বিস্তৃত পদচিহ্নের পদাবলী, ভৈরবীর সুরে বাঁধা। যত কালে যত পথিক চলে গেছে, তাদের জীবনের সমস্ত কথাকেই এই পথ আপনার একটি মাত্র ধূলি রেখায় সংক্ষিপ্ত করে এঁকেছে। সেই একটি রেখা চলেছে সূর্যোদয়ের দিক থেকে সূর্যাস্তের দিকে, এক সোনার সিংহদ্বার থেকে আর এক সোনার সিংহদ্বারে। বহু পায়ে চলার পথ, অনেক কালের অনেক কথাকে তোমার ধূলি বন্ধনে বেঁধে নীরব করে রেখো না। আমি তোমার ধুলায় কান পেতে আছি, আমাকে কানে কানে বলো। পথ নিশীথের কালো পর্দার দিকে তর্জনী বাড়িয়ে চুপ করে থাকে। ওগো পায়ে চলার পথ, তোমার বুকের উপর যে সমস্ত চরণপাত একদিন পুষ্প বৃষ্টির মতো পড়েছিল, আজ আজ তারা কি কোথাও নেই? পথ কি নিজের শেষকে জানে? যেখানে লুপ্ত ফুল আর স্তব্ধ গান পৌঁছলো, যেখানে তারার আলোয় অনির্ভর বেদনার দেয়ালি উৎসব। শেষ কোথায়, শেষ কোথায়, আজ শেষ পথে। এত কামনা, এত সাধনা,
শিশির পথে কোথা যাও পথিক? সুধায় নিখিল। আমি চলি একা পথের বাঁকে, এ পথ আমার সত্য সন্ধান। বিপদ ঝঞ্ঝাট জড়িয়ে রাখে, দুঃখ শুনিয়া অসত্যে দুলিয়া, অভিমান গৌরব করিয়া দূর। হৃদয়ে চাবুক চেতনা আলো, মুক্তির গান হোক সুমধুর। মিথ্যার বাঁধন ছিন্ন করো, ওগো সত্যের পাগল পথিক। গাও গান তবে জয়ের সুরে, আলো হোক আজ 10টি দিক। পথহারা তুমি পথিক যেন সুখের কারণে। ওগো যাও, কোথা যাও, ওগো যাও, কোথা যাও। পথহারা তুমি পথিক যেন সুখের কারণে। ওগো যাও, কোথা যাও, ওগো যাও, কোথা যাও। সুখে ঢল ঢল বিবশ বিঠল পাগল নয়নে। তুমি যাও, তারে যাও, তুমি যাও, তারে যাও। কোথা গেছে তরুণ হৃদয়, কোথা পড়ে আছে ধরণী। কোথা গেছে তরুণ হৃদয়, কোথা পড়ে আছে ধরণী। মায়ার তরণী বাহিয়া যেন মায়াপুরী পানে ঘাট। কোন মায়াপুরী পানে ঘাট। ওগো যাও, কোথা যাও, ওগো যাও, কোথা যাও। পথহারা তুমি পথিক যেন সুখের কারণে। ওগো যাও, কোথা যাও, ওগো যাও, কোথা যাও। পথের নেশা আমায় লেগেছিল, পথ আমারে দিয়েছিল ডাক। সূর্য তখন পূর্ব গগন মূলে, নৌকা তখন বাঁধা নদীর কূলে। শিশির তখন শুকায় দিক ফুলে, শিবালয়ে উঠল বেজে শাঁখ। পথের নেশা তখন লেগেছিল, পথ আমারে দিয়েছিল ডাক। আঁকা বাঁকা রাঙা মাটির লেখা, ঘর ছাড়া ওই নানা দেশের পথ। প্রভাতকালে অপার পানে চেয়ে কি মোহগান উঠতেছিল গে, উদার সুরে ফেলতেছিল ছেয়ে বহু দূরের অরণ্য পর্বত। নানা দিনের নানা পথিক চলা, ঘর ছাড়া ওই নানা দেশের পথ। পথিক পরাণ চল, চল সে পথে তোর, যে পথ দিয়ে
পথ দিয়ে গেছে যে তোর সন্ধ্যা মেঘের সোনা, প্রাণের ছায়া পৃথিবীর তলে গানের আনাগোনা, রইল না কিছু পথিক পরাণ। চল সে পথে যে পথ দিয়ে গেল রে তোর বিকেল বেলার দূর। যে পথে তার পাপড়ি দিয়ে বিছিয়ে গেল মন, পথিক পরাণ। চল চল সে পথে যে পথে তার পাপড়ি দিয়ে বিছিয়ে গেল মন, পথিক পরাণ। চল চল সে পথে অন্ধকারে সন্ধ্যা জ্যোতি স্বপনময়ী ছায়া, উঠবে ফুলে তারার মতো দয়াবিহীন মায়া, ছুঁইতারে না চুন পথিক পরাণ। চল চল সে পথে যে পথ দিয়ে গেল রে তোর বিকেল বেলার জোন, পথিক পরাণ। চল চল সে পথে যে পথ দিয়ে গেল রে তোর বিকেল বেলার জোন। এলেন নূতন দেশে, তলাই গেল ভগ্ন তরি, খুলে এলেন ভেসে। এলেন নূতন দেশে, পথ হাঁটতে হাঁটতে পথিক এসেছে অন্য এক দেশে। সেখানে অন্য মানুষ, অজানা নামহারা ফুল, গন্ধে এলায় অন্য পরিবেশ, বাতাসে অন্য রাগিনী সুর। নতুন পথিক যেখানে খোলা দমকা হাওয়ার মতো আবির্ভূত হয়েছে, বসন্ত বাতাসের মতো তার আগমনে প্রাণিত হয়েছে সে দেশের নর নারী প্রকৃতি। তাসের দেশের অচলায়তন, জীর্ণ পুরাতন নীতি নিয়ম হেলায় তুচ্ছ করে সেখানে নতুন পথিককে ফুলো মালায় বরণ করে সবাই। স্বাগত জানায় মালতী মাধবীর দল। তারা সাগ্রহে জিজ্ঞেস করে, তোমার বাস কোথা যে পথিক, ওগো দেশে কি বিদেশে? তোমার বাস কোথা যে পথিক, ওগো দেশে কি বিদেশে? তোমার বাস কোথা যে পথিক, তুমি হৃদয়
পথ চলতে চলতে পথিক যেন পথভোলা বিভাগী সন্ন্যাসী রাজা। পথিক একাধারে ফাগুন প্রাতের উতলা, আবার চৈত্র রাতের উদাসী, চিরগৈরিক ধারী বসন্ত ঋতু। কবির ভাষায় আমাদের ঋতুরাজের যে গায়ের কাপড়খানা আছে, তার এক পিঠে নূতন, এক পিঠে পুরাতন। যখন উল্টে পড়ে তখন দেখি শুকনো পাতা, ঝরা ফুল। আবার যখন পাল্টে নেয় তখন সকালবেলার মল্লিকা, সন্ধ্যাবেলার মালতী। তখন ফাগুনের আম্রমঞ্জরি, চরিত্রের কনক চাপা। উনি একই মানুষ, নূতন পুরাতনের মধ্য দিয়ে লুকোচুরি খেলে বেড়াচ্ছেন। আমি পথ ভোলায় এক পথিকে এসেছি, আমি পথ ভোলায় এক পথিকে এসেছি। সন্ধ্যাবেলার চামেলি গো, সকালবেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলায় এক পথিকে এসেছি।
জড়বস্তু নয়, পথ কখনো এক বিরহের উপাখ্যান। জীবনের যে ভাঙা পথে রাঙা ধুলায় আমরা হেঁটে চলি, তার ধূলিকণাগুলি কখনো পবিত্র হয়ে ওঠে, ধন্য হয়ে ওঠে কোনো এক পরম চেনা পথিকের চরণ স্পর্শে। তিনি আসেন নিভৃতে গোপনে চরণ ফেলে, বসন্তের প্রাচুর্যের রঙিন নেশায় আমাদের চোখ আচ্ছন্ন হয়ে থাকে এক মোহের আলো ছায়ায়। তিনি একলা নিঃশব্দ চরণে এসে নিঃশব্দে ফিরে চলে যান। দ্বারে এসে কোনো সাড়া না পেয়ে যাবার বেলায় তিনি আগমনের চিহ্ন রেখে যান। তার গলার মালার ছিন্ন পাপড়িতে রাঙা ধুলার বুকে এঁকে যান তার চলে যাওয়ার অলোক চিহ্ন। তার সে ফিরে যাওয়া চিহ্নই আমাদের চোখের জল আর পথের সম্বল। আমার ভাঙা পথের রাঙা ধুলায় ঘুরেছে গায়ের চিহ্ন। ঠিকানা অনাহতে আপনি কোথাও লুটাইছে। ভাঙা পথের রাঙা ধুলায় ঘুরেছে গায়ের চিহ্ন। এলো যখন সারাটি রাত গেল চলে জানানো তাই। এলো যখন সারাটি রাত গেল চলে জানানো তাই। কেন করে তোমায় হায় কে আধারায় সে জানবে। ভাঙা পথের রাঙা ধুলায় ঘুরেছে গায়ের চিহ্ন। তরুণ ছিল তরুণ আলো, পথটি ছিল কুসুম। বসন্ত যে রঙিন বেশে ভরায় সেদিন অবধি। তরুণ ছিল তরুণ আলো, পথটি ছিল কুসুম। বসন্ত যে রঙিন বেশে ভরায় সেদিন অবধি। সেদিন খবর মিলল না যে রইল বসে ঘরের মাঝে। সেদিন খবর মিলল না যে রইল বসে ঘরের মাঝে। আজ এ পথে বাহির হব হয়ে আমার জীবন জুড়ে। ভাঙা পথে রাঙা ধুলায় ঘুরেছে গায়ের চিহ্ন। সব পেয়েছে পৃথিবীতে, পথিকের মুক্তি নেই। সংসারের চেনা ভঙ্গি তখন আর পথিক পরাণকে পার্থিব সম্পদের মোহজালে বেঁধে রাখতে পারে না। পথিক ঘর ছাড়ে, এক পরম রিক্ততার খোঁজে শুরু হয় এক মহা স্বর্গনাশের প্রতীক্ষা। সঞ্চয়ের সব অহংকার শেখা তুচ্ছ হয়ে যায়। চলাই সেখানে
একমাত্র সত্য, রিক্ত হওয়াই এক পরম পাওয়া। সত্যি, রিক্ত হওয়াই এক পরম পাওয়া। এ এক এমন পথ যা কেবল কেড়ে নেয় না, বরং সমস্ত শূন্যতাকে গভীর ভালোবাসায় পূর্ণ করে তোলে। বসে আছি সর্বনাশের আশা, আমি তার লাগিব যে আছি, পথে যে জন ভাষা, আমি তার লাগিব যে আছি, পথে যে জন ভাষা, আমার সকল বসে আছি সর্বনাশের আশায়। যে জন দেয় না দেখা, যায় যে দেখে, ভালোবাসায় আড়াল থেকে দেয় না দেখা, যায় যে দেখে, ভালোবাসায় আড়াল থেকে আমার মন বুঝেছে, সেই গভীরে গোপন ভালোবাসা, আমার মন বুঝেছে, সেই গভীরে গোপন ভালোবাসা, আমার সকল বসে আছি সর্বনাশের আশায়। হে ঈশ্বর, তোমার এই মায়াময় সংসারে আমি আমি এক অবুঝ পথে, জীবনের নিশ্চিন্ত শয্যা ছেড়ে যখন তোমার আহ্বান এলো, জাগতিক স্বজনেরা আমায় আধারে পথ হারানোর ভয় দেখিয়েছিল, কিন্তু আমি আমার অহংবোধের বাতি হাতে দম্ভ ভরে বলেছিলাম, চলবো আমি নিজের আলো ধরে। কিন্তু হে নাথ, আমার সেই আত্মম্ভরিতার আলো পদে পদে কেবল মায়ার ধাঁধাই তৈরি করলো। অবশেষে যখন সংসারের রূঢ় আঘাতে আমার অহং দীপ নিভে গেল, চারিদিকের নিবিড় অন্ধকারে আমি দিশেহারা হয়ে সমস্ত দম্ভ বিসর্জন দিয়ে ধুলায় মাথা নত করে বললাম, শক্তি আমার রইল না
আমার অহংদীপ নিত্যেই অন্তরে জ্বলে উঠল তোমার করুণার শাশ্বত আলোকমালা। আমার সকল অহংকারের আড়ালে নিঃশব্দে আমার পিছু পিছু চলে আসছিলে তুমি, তুমি হে প্রভু, আমার চিরপথের সাথী। অকারণে অকালে করল যখন তখন আমি ছিলেন স্বয়ং পাখি। বিশ্ব তখন তারার আলোয় দাঁড়ায় নির্বাণ, ধরায় তখন তিমির গহন রাতে। ঘরের লোকে কেঁদে কইল মোরে, আঁধারে পথ চিনবে কেমন করে। আমি কইল চলবো আমি নিজের আলো ধরে, হাতে আমার এই যে আছে বাতি। অকারণে অকালেরও পড়ল যখন রাত। বাতি যতই উচ্চ শিখায় জলে আপন তেজে, চোখে ততই লাগে আলোর বাধা। ছায়ায় মিশে চারিদিকে মায়া ছড়ায় সেজে, আধিক দেখা করে আমায় আধা। গর্ব ভরে যতই চলি বেগে, আকাশ তত ঢাকে ধুলার মেঘে। শিখায় আমার কেঁদে ওঠে অধীর হাওয়া লেগে, পায়ে পায়ে সৃজন করে ধারা। অকারণে অকালে পড়ল যখন রাত। হঠাৎ ছিঁড়ে লাগলো আঘাত মনের শাখা জালে, হঠাৎ হাতে নিভল আমার বাতি। চেয়ে দেখি পথ হারিয়ে ফেলেছি কোন কালে। চেয়ে দেখি তিমির গহন রাতে। কেঁদে বলি মাথা করে নিচু, শক্তি আমার রইল না আর কিছু। সেই নিমেষে হঠাৎ দেখি কখন কিছু কিছু এসেছে চির পথের সাথী।
অকারণে অকালে মন পড়ল যখন রাত, তখন তুমি দিলে শয়ন বিরামহীনের চলার পথে আমরা সবাই ক্লান্তিহীন পথে। জীবন পথের পথিক চলার পথে শুধুই ধুলোবালি চড়াই উতরায়ের মুখোমুখি পাওয়ায় তা নয়, সেখানে পথের বাঁকে তার জন্য লুকিয়ে থাকে এক পরম বিস্ময়। চলার পথ যখন ফুরিয়ে আসে, সম্বলহীন পথিকের সম্মুখের পথ রেখাটুকুও মুছে যায় ঘোর অন্ধকারে। ঠিক তখনই কে যেন পরম স্নেহে কাঁধে হাত রেখে বন্ধুর মতো জিজ্ঞাসা করে, ভালো আছো তো হে বন্ধু? তা পথিকের জীর্ণ প্রাণে আনে অদৃশ্য পরশ। পথিক উপলব্ধি করে তার পথ চলা একার নয়, অলক্ষ্যেই তার পরম প্রাপ্তি অপেক্ষা করে আছে। পথে চলে যেতে যেতে কোনখানে তোমার পরশ
মৃত্যু আঘাত লাগে প্রাণে, তোমার পরশ আসে, কখন কে জানে কখন পথে চলে যেতে যেতে, পথে চলে যেতে যেতে। পোস্টমাস্টার যখন নৌকায় উঠিলেন এবং নৌকা ছাড়িয়া দিল, বর্ষা বিস্ফারিত নদী ধরণীর উচ্ছ্বলিত অশ্রুরাশির মতো চারিদিকে ছলছল করিতে লাগিল। তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করিতে লাগিলেন। একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্ম ব্যথা প্রকাশ করিতে লাগিল। একবার নিতান্ত ইচ্ছা হইল ফিরিয়া যায় জগতের ক্রোড় বিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে লইয়া আসি। কিন্তু তখন পালে বাতাস পাইয়াছে, বর্ষার স্রোত খরতর বেগে বহিতেছে, গ্রাম অতিক্রম করিয়া নদীকূলের শ্মশান দেখা দিয়াছে এবং নদীর প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হইল। জীবনে কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, ফিরিয়া ফল কি? পৃথিবীতে কে কাহার? আমার তোমার পথের থেকে অনেক দূরে গেছে রেখে
তোমার অভিসার। পরাণ সখা, বন্ধু হে আমার, আকাশ কাঁদে হতাশ সম, নয় যে ঘুম নয়নে মম, দুয়ারে খুলে হে প্রিয়তম, চাই যে বারবার। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার। পরাণ সখা, বন্ধু হে আমার। ভাঙনের পথে সুন্দরাতে তুমি ভাঙনের পথে সুন্দরাতে আমার ভালো জানা ধন্য
চলতি হাওয়ার পন্থী রঙিন নিমেষ ফুলার দুলাল পরাণে ছড়ায় আবির গুলাল ওড়না উড়ায় বর্ষার মেঘে দিগম্বরার নৃত্য হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক চাপার কুঞ্জ ঘনবিথিকায় কীর্ণ বহুল কুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধে এলায় প্রভাত বেলায় হেলা করে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধত যত শাখার শিখরে রডড্রেন্ড্রন গুচ্ছ
ক্লান্ত পথিকের দল। তুমি সেই পথ, সেই চলার পাথেও, সেই চরম প্রাপ্তির ধাম। তোমাকে ফিরে ফিরে খোঁজার সেই পরম আকুলতা, তোমাকে বারবার ভিন্ন ভিন্ন রূপে নতুন করে পাওয়ার যে ব্যাকুল প্রয়াস, তা জাগরণ থাকে নিরন্তর। হে পরম প্রতীক, তুমি প্রকাশিত হয়েও অপ্রকাশিত, সামনে থেকেও আড়াল হওয়ার জন্যই আমরা প্রতিক্ষণে নতুন করে তোমাকে পাওয়ার স্বাদ অন্তরে নিষ্কম্প দীপ শিখার মতো জ্বালিয়ে রাখি। তোমায় নতুন করে পাবো বলে হারাই ক্ষণে ভালোবাসার দেখা দেবে বলে তুমি হও যে ভালোবাসার নতুন করে পাবো। ওগো তুমি আমার নও আড়ালে, তুমি আমার চিরকালে, তুমি আমার নও আড়ালে, তুমি আমার চিরকালে, ক্ষণকালের লীলার স্রোতে হও যে ভালোবাসার নতুন আমি তোমায় যখন খুঁজে ফিরি, ভয়ে কাঁপে মন, প্রেমী আমার ঢেউ লাগে তখন। আমি তোমায় যখন খুঁজে ফিরি, ভয়ে কাঁপে মন, প্রেমে আমার ঢেউ লাগে তখন। তোমার শেষ নাহি তাই শূন্য সেজে শেষ করে দাও আপনাকে যে, শেষ নাহি তাই শূন্য সেজে
বিরহীন ভালোবাসার ধন নতুন করে আদর পান্থ তুমি পান্থ জনের সখাহে, পথে চলাই সেই তো তোমার পাওয়া। যাত্রা পথের আনন্দ গান যে গাহে, তারই কণ্ঠে তোমারই গান গাও। এই ভাঙা পথে রাঙা ধুলায় যার পায়ের চিহ্ন আঁকা, সেই পথিক আমাদের পথ চলার সঙ্গী। আমাদের অন্তরের শ্রদ্ধার ঘের, হৃদয়ের রক্তিম ভালোবাসায় তার চরণ রঞ্জিত হোক। আমাদের ভক্তির সুগন্ধি চন্দনে তার চরণ বন্দিত হোক। তুমি পান্থ জনের পরম সখা, পান্থ জনের লহ নমস্কার। রবির আলোয়ের পরিবেশনায় পথ পথিক ও পাথেয় গীতি আলেখ্য এতক্ষণ আপনাদের সামনে পরিবেশিত হলো ভুল ত্রুটি মার্জনীয়। হারমোনিয়ামের সুরটি ধরে যিনি তরি পার করলেন সঙ্গীতগুরু শ্রী সুব্রত নন্দন, তাকে আমরা প্রণতি জানাই। আর শিল্পীরা ছিলেন আলেখ্য বিন্যাস, লেখন এবং পাঠে শ্রী সৈকত সেনগুপ্ত,
শ্রীমতী স্বাতী রায় চট্টোপাধ্যায় সঙ্গীতে, শ্রী সৈকত মজুমদার সঙ্গীতে, শ্রীমতী ঈশানী সিনহা চক্রবর্তী সঙ্গীতে, এসরাজে ছিলেন শ্রী রাধানাথ মুখোপাধ্যায়, তবলা অর্থাৎ আনন্দ বাদ্যে ছিলেন শ্রী অজয় কর্মকার, ঘনবাদ্যে ছিলেন শ্রী বিষ্ণু হাজরা, ইলেকট্রো সিনথেসাইজারে ছিলেন শ্রী সৌরভ চ্যাটার্জি, পাঠে আমি ডক্টর নিবেদিতা লাহিড়ী। আপনাদের সকলকে প্রণতি জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠান এখানেই শেষ করবার অনুমতি চাইছি। আপনাদের প্রত্যেককে আনন্দের পক্ষ থেকে আমরা আমাদের অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। গত বছর থেকে আনন্দের সহযোগিতায় রবির আলোয় রবীন্দ্রগীতি অবলম্বন যে অনুষ্ঠান তারা পরিবেশন করে আসছেন এবং দর্শক শ্রোতা আদৃত হচ্ছে, আমরা চেষ্টা করব আগামী দিনেও তাকে সচল রাখতে। আমরা সেই কারণে রবির আলোয় শিল্পীদের এবং কর্ণধারের কাছে সাহায্য প্রার্থী যে তারা এই বার্ষিক অনুষ্ঠানটি যেন প্রতি বছর আয়োজন করেন দর্শকদের মাঝে। আমরা কৃতজ্ঞ রবির আলোর কাছে এত সুন্দর একটি অনুষ্ঠান পরিবেশন করার জন্য, কারণ তিনি হচ্ছেন আমাদের প্রাণের আরাম, মনের শান্তি। তিনি আমাদের প্রত্যহের অঙ্গীকার, প্রভাতের সূর্য সম্ভাষণ, তিনি রবীন্দ্রনাথ। দ্বিতীয় একটি কথা, আপনারা সকলেই জানেন যে 1982 সালে আনন্দ প্রথম মহালয়া রাত্রে নাট্যানুষ্ঠানের আয়োজন করেছিল। 1982 সালে রজ সাহার পরিচালনায় খুবই গায়েন বাঘাবাইন নাটক দিয়ে। আমাদের এবারে মহালয়াতে আমরা আমাদের নতুন প্রযোজনা নিয়ে আসছি। আপনাদের সকলের কাছে সরিণবন্ধ অনুরোধ, মহালয়ার দিনটি আনন্দের নাটক দেখার জন্য সংরক্ষিত রাখুন। শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।